Here, after completing Justice Act 1, and I have already started Act 2 of Justice drama or play. This is the video specially for the summary or a little discussion, brief discussion about Justice Act 1. So, as we you saw that the scene is the managing clerk's room at the offices of a solicitor firm, James Howe and Walter Howe. It was on a July morning. Coxon, the managing clerk, is adding up and checking the entries in the passbook. A young woman, who was she? Ruth Honeywell, yes. Ruth Honeywell enters and wants to see folder, the junior clerk. Coxon, who is a strict disciplinarian, would not allow a girl to enter the office and have a private talk with an employee. But the girl, Ruth Honeywell, insists by saying that it is a life and death question. I must see her. I must talk to her, talk to him. Okay, she would not return home until that. So Ruth tells Folder after Coxon's leaves. When Coxon leaves, Ruth met Folder and she told him that her husband last night had tried to cut her throat and she escaped from her home and she wouldn't return her home after this incident. Her little daughters are also with her. Folder asks her to get ready to run away with him and be at the booking office at 11:45 p.m. He gives her £7 and is about to kiss her when Coxon enters. Coxon rebukes Folder mildly for his improper conduct in the office. Walter, the junior partner, comes in and the two have a business talk. James, the senior partner, comes and Coxon goes out to Folder's room. The father and son then talk business, many things about their official jobs, etc. The passbook, which was sent to James by Coxon, is not examined. It is found that Walter drew by check a sum of only £9, but in the entry in the passbook it is £90. It arouses great suspicion. Coxon has given the check to Davies, another clerk, for encashment, and Davies had already sailed for Australia. James would have him arrested at Naples. Scotland Yard is rung up. The bank cashier is called in. He identifies Folder as the man who cashed the check and took £90. He had tampered with the check. He confessed his crime, that means Folder. Folder confessed his crime. Folder pleads that he had done the deed in just a moment of madness. James wants to have him arrested. Walter and Coxon pleads for leniency. Just then Sergeant Wister comes in and Folder is arrested on a charge of forgery. So this was the summary of Act 1. If you want to listen it in Bengali, then this will be মানে জুলাইয়ের সুন্দর একটা সকালে ঘটনাটা আরম্ভ হয়েছিল সলিসিটরদের অফিসে, আইনজীবীদের অফিসে. অ্যান্ড উই অ্যাট ফার্স্ট স আমাদের ওয়াল্টার হাও আর জেমস হাওকে আমরা প্রথমে দেখতে পাই, মানে ওদের অফিসে. এবার কক্সন নিজের কাজ করছিল, যিনি ওই অফিসেরই ম্যানেজিং ক্লার্ক ছিলেন, ঠিক আছে. এবার তখন একজন ইয়াং ওমেন আসে সেখানে, যিনি ম্যারিড, রুথ হানিওয়েল. এবং রুথ হানিওয়েল সেখানে এসে ফোল্ডারের সঙ্গে দেখা করতে চায়. অ্যান্ড ফোল্ডার ওই তোমার ওই অফিসেরই জুনিয়র ক্লার্ক, মানে আফটার কক্সন তার পোস্টটা ওখানে আছে. এবার সেখানে যেহেতু একটা প্রাইভেট প্লেস নয়, মানে ওদের অফিসের জন্য একটা প্রাইভেট প্লেস, কিন্তু এমনিতে তো তোমার যে কোনো পাবলিককে অ্যালাউ করা যায় না, যেহেতু একটা স্ট্রিক্ট রুল আছে. সেই জন্য কক্সন প্রথমে কিন্তু দ্বিধাগ্রস্তভাবে বলে যে দেখা হবে না, কিন্তু রুথ হানিওয়েল ওই যে একটা টার্ম আছে, হানিড লুক দিল, ঠিক আছে. এবং তারপরে বললো যে ইটস এ ম্যাটার অফ লাইফ অ্যান্ড ডেথ, জীবন মৃত্যুর ব্যাপার, আই মাস্ট সি হিম, দেখা করা আমার দরকার খুবই. তারপরে কী হলো,
যখন আমাদের কক্সন ও দুজনকে কথা বলতে দিল এবং নিজে চলে গেল, তারপরে ও জানায়, মানে রুথ হানিওয়েল জানালো যে গত রাত্রে তার হাজবেন্ড, দ্যাট মিন্স মিস্টার হানিওয়েল, যার নামটা আমরা এখনো পাইনি, তাকে যে তার থ্রোট, গলা, তার গলাটা কাটতে চেষ্টা করেছিল, কাট দ্য থ্রোট, থ্রোট, তার জন্য সে কিন্তু বাড়ি, তোমার বাড়ি ছেড়ে চলে এসেছিল এবং বাড়ি কিন্তু আর যাবে না তার ডটার্সদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে। দুটো চাইল্ড আছে, সেটা আমরা পেয়েছি। অ্যান্ড তখন ফল্ডার তাকে দেখা করতে বলে যে 11:45-এর সময়ে, 11:45 PM, মানে তোমার রাত্রে, রাত্রের দিকে। এবার সেখানে দেখা করতে বলেছিল একটা বুকিং অফিসে, সেখান থেকে তারা ফ্লাই আউট করবে সাউথ আমেরিকাতে। তারপরে কি হলো, হিগগি ফল্ডার তাকে 7 পাউন্ড মতো দিল এবং হি ওয়াজ অ্যাবাউট টু কিস হিজ বিলাভড রুথ হানিওয়েল, তখনই কক্সন কিন্তু প্রবেশ করে। কক্সন এবার একটুখানি মাইল্ড ভাবে বলে যে এটা ঠিক, মানে এই কন্ডাক্টটা করার জন্য এই প্লেসটা অ্যাপ্রোপ্রিয়েট নয়, এটা একটা অফিস। এবার কি হলো, ওয়াল্টার ফিরে এলো, ওয়াল্টার তোমার ওয়াল্টার হাউস যে জুনিয়র পার্টনার ছেলে আর কি, তোমার জেমস হাওয়ের, অ্যান্ড ওদের মাঝে মাঝে কিছু বিজনেস টক হয় বাবা আর ছেলের মাঝে। তারপরে কি হয়, ওদের কিন্তু সেই পাস বইয়ের এন্ট্রিটা ধরা পড়ে, ঠিক আছে। তখন ওয়াল্টার বলে যে আমি তো 9 পাউন্ড লিখেছিলাম, বাট হাউ ক্যান ইট বি 90 পাউন্ডস, তাই না? 9-এর সঙ্গে একটা TY এবং 9-এর পরে একটা 0 অ্যাড করা আসে। এবার দুটোর মাঝে একটুখানি গণ্ডগোল লাগে ওদের যে এটা কি করে সম্ভব। তারপরে জেমস হাও কিন্তু স্ট্রিক্ট একটা ব্যবস্থা নেওয়ার জন্য বলে স্কটল্যান্ড ইয়ার্ডে খবর দিতে, সার্জিয়েন্ট আসবে সেখান থেকে, উইস্টার যে ডিটেকটিভ তিনি আসবেন, সেখানে খবর দেওয়া হলো। এবং কিছুক্ষণ পরে, কিছুক্ষণ কথোপকথনের মাঝে, রুথ কিন্তু বাইরে আবার একবার দেখা করতে আসে ফল্ডারের সঙ্গে। যাই হোক, কোনো কিছু একটা বলতে ভুলে গিয়েছিল, সেটা আমরা পরে জানতে পারবো। এবার কি হলো, ডেভিস, ডেভিস ও যে অফিসে কাজ করতো সে কিন্তু অস্ট্রেলিয়া চলে গিয়েছে। তাই এই যে চেকের যে ফর্জারির ব্যাপারটা এলো, মানে তোমার 9 থেকে 90 পাউন্ড, সেইটার সমস্ত দায় কিন্তু ডেভিসের উপর চলে যায়, যেহেতু ডেভিস অফিসে ছিল না স্বাভাবিকভাবে। কিন্তু ইতিমধ্যে যখন উইস্টার আসে স্কটল্যান্ড ইয়ার্ড থেকে, সার্জেন্ট, ও কিন্তু ফল্ডারকে রেকগনাইজ করে যে হ্যাঁ, হি ডিড দ্য এনক্যাশমেন্ট। এই জায়গাটাতে পরিষ্কার হয় যে ফল্ডার সেদিন কাজটা করেছিল। কিন্তু এরপরে কি হয়, যেহেতু ও একটা ইয়াং ছেলে, 23rd তোমার বয়স, 23 বছর বয়স, সেই জন্য আমাদের ওয়াল্টার অ্যান্ড কক্সন লেনিয়ান্সির জন্য, মানে তোমার বলে দিল, বলে যে ওকে ছেড়ে দাও, ওর মানে ভুল হয়ে গিয়েছে। যাই হোক, এবার আমাদের ফল্ডারও কিন্তু স্বীকার করেছিল দোষটা, ফল্ডারও স্বীকার করেছিল, এবং সে যে তোমার ভরপাইটা দেওয়া, অর্থাৎ যে আবার পুনরায় টাকাটা রেস্টোর করা, সেই দায়িত্বটাও নিয়েছিল, কিন্তু ওই কথাটা শুনলো না ও যেহেতু। এবার কি হলো, তারপরে আমাদের এই Act 1 কখন শেষ হলো, Act 1 শেষ হলো যখন সার্জেন্ট ওয়েস্টার এলো এবং ফল্ডারকে অ্যারেস্ট করে নিয়ে গেল, কিসের চার্জে, ফর্জারি চার্জে। তাহলে এই ছিল যে গোটা এন্টায়ার Act 1-এর একটা ব্রিফ সামারি। এবার এর মাঝে কোনো ফ্যাক্ট যদি বাদ যায় তাহলে আমাকে নোটিশ করো, আই হোপ কোনো ফ্যাক্ট বাদ যায়নি মোটামুটি, যেগুলো ইম্পর্টেন্ট। সামারিটা মনে রাখলে কাজে লাগবে, ঠিক আছে। এবং তারিখটা মনে রাখবে, ফর্জারি তারিখটা হচ্ছে 7, তোমার 7 তারিখে ফর্জারি হয়েছিল, ঠিক আছে। ওকে, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও, স্টে গুড, স্টে হ্যাপি।